আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে স্বরাজ 855 গাড়ি নিয়ে। একেবারে মিডিয়াম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করা হবে। যারা একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, স্বরাজ 855 মেকানিক্যাল স্টিয়ারিং, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাড়িটা একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটি হচ্ছে 2019 সাল 6 মাসের মডেল। 19 সাল 6 মাস থেকে টুকটাক হাল চলতেছে। তো বন্ধুরা, এই অবস্থায় টোটাল 4500 ঘন্টা গাড়িটা চলছে। তো গাড়ির খোলাখাটার মধ্যে বলতে গেলে হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে, ফুয়েল পাম্প একবার করা হয়েছে। আর বড় ধরনের কোনো খোলাখাটা পড়ে নাই, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই, গিয়ার বক্স খোলা পড়ে নাই, স্টিয়ারিং বক্স অরিজিনাল অবস্থায় আছে। তো গাড়ি এই অবস্থায় কিনবেন আর চালাবেন। কেউ যদি খালি ইঞ্জিন নিতে চায় ইঞ্জিনও দেওয়া যাবে, অথবা রোটার সহ নিতে গেলে রোটারও দেওয়া যাবে। তো ইঞ্জিন, শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা মাত্র। আর মাস্কিউ 48 ব্লেডের রোটার দিয়ে দাম পড়বে 5,20,000 টাকা মাত্র। তার মধ্যে অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। তো যারা গাড়িটা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারেন। আসার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা। পার্বতীপুরের আশেপাশে গাড়িটা রয়েছে। ডিসক্রিপশনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।